সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে কৃষি বাংলার নিয়মিত পর্বে স্বাগতম জানাচ্ছি। আমি নয়ন আহমেদ। আজ 14 এপ্রিল 2022। আজকে আমরা চলে এসেছি মেসার্স মা ডেইরি ফার্ম। এই ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, এবং অরণখোলা একদম হাটের পাশে এই খামারটি অবস্থিত। তো এখান থেকে মূলত বকনা গরু এবং প্রেগনেন্ট গরু বিক্রি করা হয়। তো এবারে এসে দেখতে পারলাম এখানে খুবই সুন্দর সুন্দর হলিস্টিয়ান, ফ্রিজিয়ান এবং জার্সি কিছু বকনা রয়েছে। তো আজকের পর্বে এই বকনাগুলোই দেখাবো, আর এগুলো কী দাম হলে এখান থেকে বিক্রি করবে সেসব বিষয়ে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। আশা করছি পুরো আয়োজন জুড়ে আমাদের সাথে থাকবে। কাকা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন কাকা? আলহামদুলিল্লাহ, ভালোই আছি। আচ্ছা, আপনাকে তো আমার দর্শকরা অনেকেই চিনে গেছে, অনেকে খুব ভালো প্রশংসা করেছে আপনার। দূর দূরান্ত থেকে অনেক ভাই আমাকে ফোনও দিয়েছে, অনেকে কমেন্টগুলো যে করেছে, কমেন্টগুলো খুব অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে ব্যাড কমেন্ট বেশি আছে। সেক্ষেত্রে আপনার ভিডিওটাতে কমেন্টগুলো কিন্তু খুবই ভালো আসছে। তো আমার অনেক দর্শক ভাই আপনার আরও কিছু পরামর্শ জানতে চাইছে গরুর বিষয়ে। অনেক কিছু আপনার এই আগের যে ভিডিওটা দিয়েছিলেন, অনেক কিছুই আমার দর্শকরা কিন্তু আপনার কথা থেকে বুঝতে পারছে কিংবা অনেক কিছু শিখতে পারছে। তো দর্শকদের উদ্দেশ্যে আজকে আরও কিছু সচেতনমূলক কথা আপনি আমার দর্শকদের একটু জানাবেন, বা কি কি দিক নির্দেশনা দেখে আসলে জার্সি গরুগুলো ক্রয় করা দরকার, বা ফ্রিজিয়ান গরুগুলো কি কি দিক নির্দেশনা দেখে ক্রয় করা দরকার, এগুলো আমাদের একটু জানাবেন। অবশ্যই জানাবেন। আচ্ছা, শুরুতে আপনার পরিচয়টা একটু দিবেন দর্শকদের উদ্দেশ্যে। পরিচয়, আমি মিলন, মা ডেইরি ফার্মে আজকে আমি 20 বছর ধরে জড়িত আছি এটার সাথে। আচ্ছা আচ্ছা। আমি কোনোদিন প্রতিবেদনে আসতে চাই নাই, কিন্তু বাধ্য হয়ে আমার আসতে হয়েছে। সঠিক দাম, সঠিক মূল্য আমি দেখছি অনেক অনেক খামারে যা 20,000 টাকার গরুতে ওরা 10,000 টাকা লাভ করে। আসলে এই লাভটা হচ্ছে, এটা তো মানুষের ভালোর দিকটা না। ভালোর দিক হইলে আমি কি করবো, 20,000 টাকা দেখি না, আমি 23,000 টাকা বিক্রি করবো। এটা একটা এর মধ্যে থাকবে। অবশ্যই, যে আপনার থেকে নেবে সেও যেন ওইটা থেকে কিছু করতে পারে। কিন্তু তার করার আগেই আমি সেই টাকাটা যদি নিয়ে নিই, সে যদি ওই গরুটা আরো 2 মাস পাইলেও ওই টাকাটা পাবে না সে। ফলে সেই দিকটা খারাপই গেল, ভালো হলো না। কিন্তু আচ্ছা আচ্ছা, আমি যে বিক্রি করব একটা জিনিস, আসলে এই সচরাচর সাথে তো মানতে হবে। পাবলিককে দেখাইলে যে গরুটা আমি এই টাকা দিয়ে কিনছি, কেনার পরে যদি পাবলিক বলে এই গরুটা ঠিক ঠকছেন আপনি, তাহলে হয়তো সেই ক্ষেত্রে আরও মন খারাপ হবে সেই সময়। অবশ্যই, যে ভাই আমার ঠকাইছে, তারপরে তার কোনো কনফিডেন্স থাকবে না। আমি চাই যে আমার পরে তার প্রত্যেকটা কাস্টমারের কনফিডেন্স থাকতেই হবে ইনশাল্লাহ। অবশ্যই রেটগুলো দেখি আসলে কম্পেয়ার করে বুঝতে পারবে। রেটগুলো দেখলেই বুঝতে পারবে না জিনিসগুলোর আসলে দাম বেশি কি না। আসলে যেই জিনিস তাকে সেই জিনিসই বলতে হবে। আমকে আমি বলতে হবে, জামকে জামই বলতে হবে। এখনকার যারা ইউটিউবার আইছে তারা আমকেও জাম বলে, জামকেও আবার আম বলে। আসলে কিছু কিছু নতুন উদ্যোক্তা আছে, ভাই আমি তো গরু চিনি না, আপনি যেটা দিবেন সেটাই। ওটা কিন্তু তার একটা দুর্বল পয়েন্ট পাওয়া গেল। ওটা লাল হইলেই বলবে জার্সি। ভাই আমি তো হলিস্টিয়ান ফ্রিজিয়ান নিয়ে কাজ করতে চাচ্ছি, কিংবা কি হইলে ভালো হয় ভাই, না আপনি জার্সি নিয়ে কাজ করেন। একটা বুদ্ধি দিবে যে লাল গরু হইলে জার্সি, ভাই এটাই অরিজিনাল জার্সি। এই যে ভাই, আচ্ছা ঠিক আছে ভাই আপনি দেন, আপনি বিশ্বাসী তো আমার সব কিছু। বিশ্বাসের ঘরে আগুন ধরাইলো উনি, কিন্তু আচ্ছা আচ্ছা, উনি তো আসলে গরু চিনে না। কিন্তু গরু চিনে না বললেই তো তার দুর্বলতা সুযোগ পাইছে সে। এইভাবেই আসলে প্রতারণাটা হয়, এভাবেই প্রতারণা হচ্ছে। আর তারপরেও আমি দেখবো একটা জিনিস লক্ষ্য করবেন, রাস্তাঘাটে কিন্তু অনেক প্রতিবেদন দেয় মানুষ। আসলে রাস্তাঘাটের প্রতিবেদনটা ঠিক না। দাম কিন্তু সবচেয়ে কম দেয় ওরা। কেন কম দেয়? আসলে ওরা তো নিজে কিনতে হয় না জিনিস,
পাবলিক প্রতারিত হয় এই জায়গাটায়। আচ্ছা দাম আমি যে গরুটা, আর যারা নতুন নতুন খামারি আইছে, নতুন যারা উদ্যোক্তা হয়েছে খামারি, আসলে গরু কিন্তু আমি হাটঘাট থেকে কালেকশন করি। আমি বলবো না যে ওই অমুক খামার যে কালেকশন করছি, অমুক বাড়ির ঘর থেকে কালেকশন করছি, না, প্রত্যেকটা লোকের গরু কালেকশন করা হাটের থেকে। আমি একটা গরু টার্গেট করছি, আমি 30 দিয়ে কিনবো, বাহ, আমার পাশ দিয়ে আগায় যা 35 দিয়ে কিনতেছে সে, আবার সে কিনে কিন্তু বিক্রিও করতেছে। আচ্ছা আচ্ছা, কম্পিটিশন ব্যবসা, মানে যে দামে কিনতেছে বিক্রি হয়ে যাচ্ছে, তাদের লাভ দিয়ে উদ্দেশ্য। আবার কিছু কিছু মানুষ, কিছু ভাইয়ের আবার দিক ফলো করে যে একটা মানুষের অনেক কৌশল আছে, তো লেবাস বিক্রি করতেছে, কেউ ব্যবহার বিক্রি করতেছে। এই মধ্যে আমি কিন্তু কোনো ব্যবহার বিক্রি করবো না, আমার গরু বিক্রি করবো, আমার উদ্দেশ্যই আমার গরু বিক্রি করা। আচ্ছা আচ্ছা, সুন্দর কথা। তো আজকে তো আমাদের বছরের প্রথম দিন, মানে নববর্ষের একটা প্রথম দিন, নববর্ষের প্রথম দিন সেই হিসাবে আমি প্রত্যেকটা গরুতে হ্যাঁ আমি 1000 টাকা করে লাভ করবো। 1000 টাকা করে লাভে আপনি গরু দিয়ে দিবেন? দিয়ে দেবো। আচ্ছা, তা আমরা চলেন গরুগুলো দেখাই আর কথা বলি। আচ্ছা কাকা, আমরা এখানে শুরুতে 1 নম্বরে খুবই সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, সাদা কালো রঙের। এটা কোন জাতের গরু? এটা ফ্রিজিয়ান জাতের গরু। এটা ফ্রিজিয়ান জাতের একটা গরু। আচ্ছা, বয়সটা কেমন চলছে এটার? এর বয়স 10 প্লাস। 10 মাস প্লাস বয়স চলছে। তাতে এটা নিয়ে আমার দর্শকরা কত মাস লালন পালন করলে হিটে আসবে এই গরুগুলো? এটা আসলে আমাদের আগে তো বাপ দাদার আমল থেকে শুনে আসছি 18 মাসে গরু হিটে আসতো। হ্যাঁ, এখন আসলে সেই যুগটা তো নাই, সব আধুনিক যুগ আছে, ডিজিটাল যুগ। আচ্ছা আচ্ছা, এখন আগায় আইছে, এখন এগুলা 16 মাসে হিটে আসবে। আচ্ছা, কিন্তু আসলে 16 মাসে না, 18 মাসে দিলেই সেই জিনিসটা আমার মনে হয় ভালো হয়। আচ্ছা, অনেকে তো বলে 14 মাসে হিটে 14 মাসে হিটে আসে, 13 মাসেও হিটে আসে। হ্যাঁ, হিটে আসে একটা গরু, একটা পিঠের খাল লাফায় উঠতেই পারে। আচ্ছা আচ্ছা, ওটা হচ্ছে তার শোকের বিষয়, তা মানুষের শরীরের উত্তেজনায় সে লাফায় উঠলেই ওরে বাবারে হিটে আইছে মনে হয় এই গরুটা, হ্যাঁ, 13 মাস বয়সে হিটে আইছে। আসলে এটা ভুল। আচ্ছা, তার মানে আপনি বলতেছেন একটা গরু 16 মাসের কমে হিটে আসে না? হিটে আসে না। আচ্ছা, 14 মাসে যেগুলো বলে এগুলো আসলে ভুল ধারণা। ভুল ধারণা। তো এই গরুটা এখন 10 মাস বয়স হলে আরো 6 থেকে 7 মাস লালন পালন করতে হবে, তারপরে এটা কনসেপ্ট করবে। হ্যাঁ। আচ্ছা, তো এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, যদি নিতে চায়, কেমন দাম রাখবেন এটার? এই গরুটার দাম রাখবো আমি 68,000 টাকা। 68,000 টাকা আপনি দাম চাচ্ছেন? আপনার সাথে কথা বলে নিতে পারবে? অরিজিনাল একটা ফ্রিজিয়ান, ডাইরেক্ট ফ্রিজিয়ান, এর মধ্যে কোনো হলস্টাইনের পার্সেন্টেজ নেই। আচ্ছা, এটা কোনো হলিস্টিয়ানের কোনো পার্সেন্টেজ নাই, ডাইরেক্ট ফ্রিজিয়ান গরু? ডাইরেক্ট ফ্রিজিয়ান, অরিজিনাল ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, তো অরিজিনাল ফ্রিজিয়ান যে, এটা কিভাবে বুঝলেন আপনি, বা আমার দর্শকটা কিভাবে বুঝবে? বুঝবে অবশ্যই, ওর গলাটা একবার চিকন, হ্যাঁ, তারপরে যে নাকের পুরাটা দেখবেন অর্ধেক কালো অর্ধেক সাদা। আর আচ্ছা, আচ্ছা। কালো পাকড়া হইলেই যে হলস্টাইন ফ্রিজিয়ান হবে না, হ্যাঁ। এটা আল্লাহর একটা প্রদত্ত জিনিস, আল্লাহর কালার। আচ্ছা আচ্ছা, কালারে আসলে জাতমান হয় না? না, জাতমান এই আমরা মানুষ, পৃথিবীতে অনেক মানুষ আছি, একজনের চেহারা কালো, একজনের ফর্সা, আসলে আচ্ছা, কিন্তু নামে তো আমরা মানুষ। অবশ্যই, কিন্তু এই মানুষটাকে একজনের আমরাই সেই মানুষ, আল্লাহর কালারকে আমরা বিক্রি করতেছি। কালো পাকড়া হলেই বলে এটা হলিস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা, এই গরুগুলোকে দেখা যাচ্ছে অন্য অন্য খামারিরা হলিস্টাইন ফ্রিজিয়ানই বলে থাকে। অনেকেই বলবে, আমি বলবো না এটা। আচ্ছা, আপনার কাছে এটা শুধু ফ্রিজিয়ান? ফ্রিজিয়ান, এটা অরিজিনাল একটা ফ্রিজিয়ান গরু। তার বৈশিষ্ট্য আছে, তার চামড়াটা হবে পাতলা, এদিকে পাতলা হবে, হ্যাঁ, চামড়াটা হবে একবারে লুজ। আচ্ছা আচ্ছা, গলাটা একবার চিকন, মাথার ইয়াটা দেখবেন শেপটা, অরিজিনাল ফ্রিজিয়ান গরুটা মাথাটা ছোট হবে। মাথাটা ছোট? জি। আচ্ছা আচ্ছা, এই গরুটার মাথা দেখা যাচ্ছে এই এখানে একটু ভাঁজও রয়েছে, অনেকটা দাবানো। হ্যাঁ। আচ্ছা, এটা তো জার্সি গরুর ক্ষেত্রে এই রকমটা থাকে, ফ্রিজিয়ানের ক্ষেত্রে দেখা যাচ্ছে এটাতে আসছে, সেই ক্ষেত্রে আপনি কি বলবেন? এটা আমি সেই ক্ষেত্রে বলবো একটুখানি জার্সির কষ্ট আছে, জার্সির কিছুটা পার্সেন্টেজ আছে ফ্রিজিয়ানের সাথে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে সঠিক ইনফরমেশন দেওয়ার জন্য। তারপর আমরা দ্বিতীয় নম্বর যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এই দ্বিতীয় নাম্বারের গরুটা আমি আগের প্রতিবেদনে আমার ছিল, আমি বলবো না যে আমার সব গরু বিক্রি হয়ে গেছে, আজকে দেখে আবার কেউ কবে যে ভুলভাল যে না আমার সব গরু বিক্রি হয়ে গেছে, এটা আমি আগের প্রতিবেদনে যা বলছি, আচ্ছা আচ্ছা, এই প্রতিবেদনে তাই বলবো। এটা ফ্রিজিয়ান গরু,
ওর জিব্বাটা সাদা আছে কিন্তু একটু শাহিওয়ালের পার্সেন্ট আছে। জিব্বাটা যদি দেখাও, দেখেন এটা কেউ আর বলবে যে না, আবার অনেকে জিবা সাদা খুঁজে, এই দেখেন এর জিবাটা কিন্তু পুরাটাই সাদা। আচ্ছা, এই জিবা সাদা কারণটা কি আসলে? জিবা সাদা হলে কি অনেকে বুঝবো? খোঁজে যে জিবা সাদা হলে মনে হয় গরুটার দুধ বেশি হয়, এটা একটা ভুল ইনফরমেশন। আচ্ছা আচ্ছা, জিবার সাথে দুধের কি সম্পর্ক আছে? কোনো সম্পর্ক নাই। কোনো সম্পর্ক নেই না, এটা কালা কালা জিবার গরুর দুধ আমি দুয়াইছি 18-17। আচ্ছা আচ্ছা, এই গরুটার বয়স কেমন চলছে এখন? এটার বয়স 11 মাস। 11 মাস বয়স চলছে। জার্সি এবং শাহিওয়াল এবং ফ্রিজিয়ানের ক্রস। এটা আচ্ছা, কেমন দাম রাখছেন এই গরুটার? এই গরুটার দাম রাখছি 62,500 টাকা। 62,500 টাকা এটার দাম রাখছেন। কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দর দাম করে নিবে, নিতে পারবে। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন 62,500 টাকা দাম চাচ্ছে। গরুটার তলামলা কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। এগুলো তো অনেক বড় আকৃতির গাভী হবে নাকি? বিগ সাইজের গরু হবে এগুলা। আর শাহিওয়ালের সাথে যেগুলো একটু মিক্স থাকে সেগুলো বিগ সাইজের গাভী হয়। গরু হবে, আবার এতে রোগ পালায়ও কম হবে। আচ্ছা, এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। তারপরে এই পাশে সিরিয়ালের 3 নম্বরে আরেকটা সুন্দর করে গরু দেখতে পাচ্ছি। 6টা গরু আছে, আমি 6টা গরুর একটা প্যাকেজ দিব। 6টা গরু লট করেছেন, লট হিসাবেই দিবেন দর্শকদের? হ্যাঁ, দর্শকদের আমি 6টা গরু লটে দিব। আচ্ছা, এখানে লটের 1 নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি কাকা, এটা ফ্রিজিয়ান বাচ্চা। এটা একটা ফ্রিজিয়ান। এটা শুধু ফ্রিজিয়ান নাকি হলিস্টিয়ান না না, ফ্রিজিয়ান? শুধু ফ্রিজিয়ান। শুধু ফ্রিজিয়ান বকনা। জি। আচ্ছা, বয়সটা কেমন চলছে এটার? এটার বয়স 8 প্লাস। 8 মাস প্লাস বয়স চলছে। সব সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার সবল ধরছে। বলছি তো, আমি কোনো সময় যদি আমার কাছ থেকে একটা গরু কেউ ক্রয় করে, হ্যাঁ, তারপরেও আসলে এই মানুষের দান যখন আছে, মৃত্যু আছে, অবশ্যই কিছু হতেই পারে, একটা দুর্ঘটনা হতে পারে, একটা অসুস্থ হতে পারে। আমি অসুস্থ হলেও আমি দেবো না এগুলো। কিন্তু অনেক খামারি আছে, আরে যা হয়েছে হয়েছে, টাকা ফের উঠাই দেয় গাড়িতে। আচ্ছা, অসুস্থ জিনিসে অনেকে উঠায় দেয়। হ্যাঁ। আচ্ছা, এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায়, এই সিঙ্গেলে কেমন দাম রাখবেন এটা? সিঙ্গেলের দাম রাখছি 45,000 টাকা। 45,000 টাকা সিঙ্গেলে দাম রাখছেন। আচ্ছা, আর লটে আপনি লাস্টে একটা দাম বলে দিবেন? দাম বলে দেবো লাখ টাকা। আচ্ছা, তারপরে সিএলের লটের 2 নম্বর যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এরও একটা ফ্রিজিয়ান গরু। এটাও একটা ফ্রিজিয়ান। আচ্ছা, এই গরুটার বয়স কেমন চলছে কাকা এখন? এটার বয়স টাকা 8 প্লাস। 8 মাস প্লাস। আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল একটা বাচ্চা। একবারে সুস্থ সবল বাচ্চা। আচ্ছা, এটার ওলান পালানটা একটু আমরা দর্শকদের দেখায় দিই, চলেন। ওলান পালান মাশাআল্লাহ খুবই ভালো গরুটার। আচ্ছা, এটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, সিঙ্গেলে কেমন দাম রাখবেন এটা? এটা সিঙ্গেল 43,000 টাকা। 43,000 টাকা এটা সিঙ্গেলে আপনার দাম চাওয়া। এর মাঝে আপনার সাথে কথা বলে গরুটা নিতে পারবে এখান আমি থেকে। 7টা করে একটা প্যাকেজ দেবো। আচ্ছা আচ্ছা, তারপরে এই পাশে লটের 3 নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটা কোন জাতের গরু? এটাও একটা ফ্রিজিয়ান। এটাও একটা ফ্রিজিয়ান গরু। আচ্ছা, এটার বয়সটা কেমন চলছে এখন? তার বয়সটা 9 মাস। 9 মাসের মতো বয়স চলছে, সম্পূর্ণ সুস্থ সবল আছে ইনশাআল্লাহ, সম্পূর্ণ সুস্থ সবল। আচ্ছা কাকা, এই যে এখন তো প্রচুর গরম পড়তেছে, এগুলো কি এখন নিয়ে কৃমিনাশক করে নিতে পারবে? হ্যাঁ, অবশ্যই। এখন যে কৃমিনাশক করবে ইনশাআল্লাহ দ্রুত সারবে এই গরুগুলা। কৃমিনাশক করলেই খুব দ্রুত ডেভেলপ হয়ে যাবে। ডেভেলপ হয়ে যাবে। কৃমিনাশক জিঙ্ক লিভার টনিক দিলে এই গরুগুলা আসলে অনেকে আছে, গৃহস্থ আছে, হ্যাঁ, এটা সম্বন্ধে তার কোনো ধারণ ক্ষমতাই নাই। অবশ্যই ওনারা পালছে দেশি গরু। হ্যাঁ হ্যাঁ, এই গরুগুলো আসলে যদি কেউ নেয় সেক্ষেত্রে অবশ্যই প্রথমে কৃমিনাশক দিয়ে নিতে হবে। তাছাড়া যতই খাওয়া এটার গায়ে কিন্তু লাগবে না, এটা কিচ্ছু হবে আর না। কৃমিনাশক করে দিলে তখন খুব দ্রুত ডেভেলপ হয়ে যাবে এই গরুগুলো। দ্রুত। আচ্ছা, তো এই গরুটা যদি 3 নম্বর গরুটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, কেমন দাম রাখবেন এটার? এটার দামও 42,000 টাকা। এটা 42,000 টাকা আপনি দাম চাচ্ছেন, আপনার সাথে কথা বলে নিতে পারবে দর্শক ভাইরা। আচ্ছা, তারপরে ছেলের 4 নম্বরে আরেকটা সাদা কালো রঙের গরু দেখতে পাচ্ছি। 4 নম্বরে গরুটা একটুখানি শাহিওয়ালের পার্সেন্ট আছে এটার ভিতরে। এটা শাহিওয়ালের একটু পার্সেন্টেজ আছে? জি। মূলত এটা ফ্রিজিয়ান গরু। ফ্রিজিয়ান শাহিওয়ালের কিছু পার্সেন্টেজ রয়েছে, থাকাটা ভালো। শাহিওয়ালের পার্সেন্ট আছে, সেই দিকটা অনেক ভালো। আচ্ছা আচ্ছা, এই গরুটার বয়স কেমন চলছে? এটার বয়স 8 প্লাস। 8 মাস প্লাস বয়স চলছে। আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল আছে, একবার সুস্থ সবল গরু। আচ্ছা, এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাই সিঙ্গেলে নিতে চায়, কেমন দাম রাখবেন এটা? এই গরুটার দাম রাখছেন 40,500 টাকা। 40,500 টাকা আপনি দাম চাচ্ছেন। এর মাঝেও তো দরদাম করে নিতে পারবে দর্শকরা নাকি? দর্শক আপনারা কিন্তু প্রতিটা গরুই কাকার সাথে কথা বলে দরদাম করে কিন্তু নিতে পারবেন। এগুলো তার চাওয়া দাম, আপনারা চাইলে কথা বলে দরদাম করে নেবেন এখান থেকে।
তারপরে সিরিয়ালের 4 নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, সরি এটা 5 নম্বর গরু। এটা কোন জাতের গরু কাকা? এটা ফ্রিজিয়ানের গরু একটা। এটাও ফ্রিজিয়ান গরু। আচ্ছা, এটার বয়সটা কেমন চলছে এখন? এটার বয়স চলছে 8.5 মাস। 8.5 মাস বয়স চলছে। এটাও সম্পূর্ণ সুস্থ সবল আছে। সুস্থ সবল একবার মানে তাকে কি বলে। আচ্ছা, যারা এই গরুগুলো নিবে নিয়ে গিয়ে খাইতে খাইতে পেটটা কত বড় হয়েছে, মনে হচ্ছে কৃমি নাশক অবশ্যই আছে এটা পেটে। হ্যাঁ, খাবার এটা খাবার দিক দিয়ে পটু। আচ্ছা আচ্ছা, এই ধরনের গরু নিয়ে কৃমিনাশক করে লালন পালন করলে দেখা যাচ্ছে 2-3 মাস পরে বেচলে এগুলো একটা ভালো প্রফিট বের হবে। আর ডেইরি সেক্টরে গেলে আমার মনে হয় এইগুলা নিয়ে কাজ করলেই ভালো। আচ্ছা আচ্ছা, ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো লক্ষণ কোনো নেই। লক্ষণ নাই। এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায়, কেমন দাম রাখছেন এটার? এটার দাম রাখছি আমি 37,000 টাকা। 37,000 টাকা আপনি দাম রাখছেন। কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে আপনার কাছ থেকে। আচ্ছা, তারপরে সিরিয়ালের 6 নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটা কোন জাতের? এটা একটা ফ্রিজিয়ান গরু। এটাও একটা ফ্রিজিয়ান গরু। আচ্ছা, আপনার কাছে যেগুলো আছে সবই ফ্রিজিয়ান। আমি বলবো না যে আমাদের হলস্টাইন ফ্রিজিয়ান আছে। আচ্ছা, এই গরুটার বয়স কেমন চলছে এখন? এটার বয়স 8 প্লাস। 8 মাস প্লাস বয়স চলছে, সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চা। আচ্ছা, খাওয়ার দাওয়ারও মাশাআল্লাহ ভালোই খাচ্ছে দেখতে পাচ্ছি। এটা যদি আমার কোনো দর্শক ভাই সিঙ্গেলে নিতে চায়, কেমন দাম রাখবেন এটার? এই বাচ্চাটার দাম রাখছেন 33,000 টাকা। 33,000 টাকা আপনি দাম রাখছেন। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন 33,000 টাকা হলে কিন্তু আপনারা এই বাচ্চাটা এখান থেকে নিতে পারবেন। তো এই যে 6টা বাচ্চা আমরা দর্শকদের দেখালাম, এগুলো যদি কেউ একত্রে নিতে চায় সেই ক্ষেত্রে কেমন দাম রাখতে পারবেন? বৈশাখে আমি একটা ছাড় দেব। হ্যাঁ, এই 6টা বাচ্চা যদি কোনো ভাই একসঙ্গে নিতে চায়, আচ্ছা আচ্ছা, আমি 36,500 টাকা করে দাম নিব। 36,000 টাকা, 36,500 টাকা করে আপনি দাম রাখবেন? দাম রাখছি। আচ্ছা, ক্যালকুলেশন করে বলছেন তো, না পরে আবার ক্যালকুলেশন করেই বলছি। দাম বেড়ে যাবে আমার দর্শক না ফোন না, দিলে? কোনো সময় না, যেটা বলবো সেটাই হইতে হবে। আচ্ছা, লাভ হোক লস হোক আপনি এই দামেই দিতে পারবেন? এই দামেই দিতে পারবো। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর বাচ্চা রয়েছে। 36,500 টাকার লটে লটে নিলে পয়লা আপনারা একটা ছাড় দেব। আমি বলছি তো 1,000 টাকা করে লাভ করব। আপনারা কিন্তু এই বাচ্চাগুলো 36,500 টাকার লটে নিতে পারবেন এখান থেকে। লট হিসাবে নিতে হবে কিন্তু। আচ্ছা, আর সেক্ষেত্রে সিঙ্গেল নিতে চাইলে যেই দামটা বললেন ওই থেকেও কিছু অনার করে দেবেন? দামাদামি করে নিতে হবে। আচ্ছা, তো চলেন আমরা ওই সাইডে কিছু গরু রাখছেন ওইগুলো দেখাই দর্শকদের। আচ্ছা, এখানে শুরুতে 1 নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি কাকা, এটা কোন জাতের গরু? এটা একটা জার্সি জাতের গরু বাবা। ওই যে কানটা কত সুন্দর কাজলা। আচ্ছা আচ্ছা, মাথাটা দাবা আছে, কপালটা, তারপরে গলাটা চিকন। হ্যাঁ, সব দিক দিয়ে একটা জার্সির যে বৈশিষ্ট্য থাকার দরকার সবগুলোই এটাতে রয়েছে। হ্যাঁ, আবার বাম সাইডটা কিন্তু সাদা হবে। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন বাম সাইডটা কিন্তু সাদা। বাম চারটা জার্সি হলে সাদা হবে। হ্যাঁ, জার্সি হলে সাদা হতেই হবে। আচ্ছা আচ্ছা, এই গরুটার বয়স কেমন চলছে এখন? এই গরুটার বয়স 10 প্লাস। 10 মাস প্লাস বয়স চলছে, সম্পূর্ণ সুস্থ সবল একটা বাচ্চা। হ্যাঁ, সুস্থ সবল বাচ্চাই দেখো। আচ্ছা, এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, সিঙ্গেলে কেমন দাম রাখছেন এটা? এটা সিঙ্গেলের দাম রাখছি 45,000 টাকা। 45,000 টাকা আপনি সিঙ্গেলের দাম রাখছেন। 1 নম্বর গরুটা কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে। আর এগুলো সব আপনি লটেও একটা দাম বলে দিবেন? হ্যাঁ, লট আকারও এটা পয়লা বৈশাখে আমি একটা ছাড় দেবো। আচ্ছা আচ্ছা, মানে আমি বলছি 1,000 টাকা করে লাভ করব। লাভ যে আমি করবো না তা না। আর যদি আমি বললাম যে আমার গরু এই একটা কিছু ভাই একটা জিনিস অবলম্বন করে, হ্যাঁ, একটা কথা অবলম্বন করে আচ্ছা, যে আমি এই টাকা দিয়ে কিনছি, আমার এই টাকা লাভ হলে আমি গরু বিক্রি করে দেবো, আমার 2,000 টাকা লাভ। এভাবে কিন্তু হ্যাঁ, আসলে অনেক মানুষ অনেক রকম ব্যবসার কৌশল অবলম্বন করতেছে এখন। আচ্ছা আচ্ছা, তো আপনার থেকে আপনি ওই কিনা দাম বলবেন না, আপনি এমনিতে বলতেছেন আপনি 1,000 টাকা লাভে 1,000 টাকা করে লাভ করবো। আমার টার্গেট 1,000 টাকা লাভ। আমি এই গরুটার দাম চাইলাম, আমি আর টার্গেট 1,000 টাকা। আমার সাথে দামি করে নিতে পারবে সে। আচ্ছা, তারপরে এই পাশে 2য় নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটাও একটা জার্সি গরু। এটাও একটা জার্সি গরু, কিন্তু এর একটা পার্সেন্টেজ কম আছে। আচ্ছা, ওই প্রথমটার তুলনায় এটার পার্সেন্টেজ একটু কম আছে। আচ্ছা, অনেকে কিন্তু এই বিষয়টা স্বীকার করতে চায় না, নিজের জিনিস সবাই বলে সবাই ভালো বলবে, আমি সবগুলোই ভালো। আমি যেটা আছে যার মধ্যে যেটা আছে সেটাই বলবো। আমকে আমি বলবো, জামকে জামি বলবো। আর কেউ আবার বেশি কলাকে বলে যে সফরি কলা, সফরি কলাকে বলে বেশি কলা। আচ্ছা আচ্ছা, এটার পার্সেন্টেজ যে কম আছে এটা আমরা কিভাবে বুঝবো? ওই যে একটুখানি বাবা ঝুল আছে, কিন্তু বান একটা সাদা, হ্যাঁ হ্যাঁ, উলান একটা সাদা আছে, পাশের যে ইয়াটা বিস্কিট কালারের, এটা সবই আছে কিন্তু সবই ঠিক আছে, খালি একটু গলায় ঝুল আছে, এজন্য এটা থেকে এটার পার্সেন্টেজ একটু কম।
আচ্ছা। কিন্তু কম থাকার কারণে দুধ যে কম হবে তা না। আচ্ছা, দুধ হচ্ছে কপাল, ওইটা কপালে আল্লাহ যে রকম লেখন থাকবে সেরকমই পাবে আল্লাহর রহমতে। আচ্ছা, তো এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে কেমন দাম রাখবেন? দ্বিতীয় এটারও 45,000 টাকা দাম। এটাও 45,000 টাকা আপনি দাম রাখছেন। কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে আপনার কাছ থেকে এই গরুটা নিতে পারবে। আচ্ছা, তারপরে এটা একটু সরায় দেন, আমরা পরের গরুটা একটু দর্শকদের দেখাই। সিরিয়ালের 3 নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, সিরিয়ালের 3 নম্বর, এটা একটা জার্সি গরু। এটাও একটা জার্সি বকনা। হ্যাঁ, আচ্ছা, কপাল, মাথা, গলা সব দিক দিয়ে খেয়াল করেন, এটা জার্সির যে বৈশিষ্ট্যটা থাকার দরকার ওটার ভিতরে আছে। আচ্ছা আচ্ছা, এই গরুটার বয়স কেমন চলছে এখন? এটার বয়স 10 প্লাস। 10 মাস প্লাস বয়স চলছে। আচ্ছা, এটার উলান পালানটা একটু আমরা দর্শকদের দেখানোর চেষ্টা করি। একটা বান সাদা আছে নাকি আগে এটা দেখুন। জার্সি গরু খালি বললেই হবে না। আচ্ছা আচ্ছা, বাচ্চাটা ঠিক আছে। কোনো দর্শক ভাইয়ের যদি এটা পছন্দ হয়, সিরিয়ালের 3 নম্বর গরু কেমন দাম রাখবেন? এটা 45,000 টাকা। এটাও 45,000 টাকা দাম রাখছেন, দরদাম করে নিতে পারবে আপনার কাছ থেকে। আচ্ছা, তারপরে সিরিয়ালের 4 নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটাও একটা জার্সি গরু। এটাও একটা জার্সি বকনা। জি। আচ্ছা, এই বকনাটার বয়স কেমন চলছে? এটার বয়স 11 মাসের মতো হবে। 11 মাসের মতো বয়স হবে। সম্পূর্ণ সুস্থ সবল আছে। সুস্থ সবল, একবার সুস্থ সবল। আমার কাছে কোনো, আমি আগেও বলছি এখনো বলছি, আমার আচ্ছা। দ্বারাই কারোর ক্ষতি হবে না। আর অসুস্থ গরু দিয়ে আমি কারোকে ক্ষতির সম্মুখীন হতে দেব না। 11 মাসের আচ্ছা, জার্সি গরুগুলো আপনার জানা মতে কত মাসে কনসেপ্ট করে এই গরুগুলো? জার্সি গরুগুলো অনেকেই বলে যে 13 মাসেই হয়। হ্যাঁ। আসলে এটা তো ভুল। 13 মাসে কোনো গরু কনসেপ্ট হয় না। কনসেপ্ট হইলে এটা বীজ দিলে এটা সেটা দুধ ভবিষ্যতের আশা করা যাবে না। আচ্ছা আচ্ছা, তো এটা আপনার জানা সত্ত্বে ম্যাচিউর হতে কত মাস বয়স নেয় এটা? এটা ম্যাচিউর হতে আমার মনে হয় যে 16 মাসের মতো এটা সময় নেয়। 16 মাসে দিলে সর্বোচ্চ ভালো হবে। ভালো হয়। আচ্ছা, 4 নম্বর বাচ্চাটা কেমন দাম রাখবেন আপনি? এটাও 45,000 টাকা। এটাও 45,000 টাকা আপনি সিঙ্গেলের দাম চাচ্ছেন। তারপরে সব গরু দেখানোর শেষে আপনি লটে একটা দাম বলে দিবেন। জি, আমি একটা প্যাকেজ দেব। আচ্ছা, তারপরে সিরিয়ালের 5 নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটা একটা বিস্কিট কালারের জার্সি গরু। এটা একটা বিস্কিট কালারের জার্সি গরু। বয়সটা কেমন চলছে এটার? এটার বয়সও 10 প্লাস। 10 মাস প্লাস বয়স চলছে, সম্পূর্ণ সুস্থ সবল একটা বাচ্চা। আচ্ছা, এটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, এই বাচ্চাটা কেমন দাম রাখবেন? এটার দাম রাখছেন 42,000 টাকা। এটা 42,000 টাকা আপনি দাম রাখছেন, এর মাঝেও দরদাম করে নিতে পারবে। নিতে পারবে। আচ্ছা, তারপরে সিরিয়ালের 6 নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, আচ্ছা, এটা উলান পালানটা একটু দেখাই। হ্যাঁ, দর্শককে দেখান যে বান সাদা আছে কিনা। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা গরুরই বান সাদা হতে হবে জার্সি হলে। অবশ্যই বান সাদা হতে হবে। আচ্ছা, তারপরে সিরিয়ালের 6 নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি কাকা, এটা একটা জার্সি, এটা রেড জার্সি। এটা হচ্ছে রেড জার্সি। আচ্ছা, বয়সটা কেমন চলছে এই জার্সিটার? এটার বয়সটা 11 মাস। এটাও 11 মাস বয়স চলছে, সম্পূর্ণ সুস্থ সবল আছে। সুস্থ সবল। আচ্ছা, এই গরুগুলো কি আপনি কৃমিনাশক করেছেন নাকি না, করে নিতে হবে? কীটনাশক করিনি। আচ্ছা, এগুলো আপনারা নিয়ে এসে সেল করে দেন, যারা নিবে তারা কীটনাশক করে লেবারটনিক্স করে এগুলো লালন পালন শুরু করে দিবে। আচ্ছা, তো এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, সেলের 6 নম্বর গরু কেমন দাম রাখছেন? এটা 38,000 টাকা। 38,000 টাকা 6 নম্বর গরুটার দাম চাচ্ছেন। কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে এর মাঝেও কথা বলার সুযোগ আছে। জি। আচ্ছা, তারপরে 7 নম্বরে খুব সুন্দর করে একটা গরু দেখতে পাচ্ছি আমরা, লাল রঙের। এটা কোন জাতের গরু? জার্সি মুন্ডি। আচ্ছা, জার্সি মুন্ডি। জি। আচ্ছা, এটা শিং হবে না? না, এটা শিং হবে না। আচ্ছা, এই জার্সি তো 2 প্রকার আছে, একটা হচ্ছে প্রাকৃতিক ভাবে একটা শিং হয় না, হ্যাঁ। আর একটা হচ্ছে আপনার জন্মের পরে শিং জ্বালাবে। শিং দাবায় দেওয়া হয় আপনার হিট দিয়ে। না না, এটা কোনো হিট দেওয়ার না। আচ্ছা, এটা এর বংশ বিস্তারই মুন্ডি। আচ্ছা, এটা হচ্ছে প্রাকৃতিক ভাবে যে মুন্ডিটা হয় ওইটা। আচ্ছা, এই গরুটার বয়স কেমন চলছে এখন? এর বয়স চলছে 11। 11 মাস বয়স চলছে। আচ্ছা, এই মুন্ডি গরুগুলোর বিশেষত্ব কি? এগুলোর এত ডিমান্ড, এত চাহিদা হওয়ার কারণটা কি? আসলে মুন্ডি গরুটা আসলে শিং না থাকার কারণে একটা, হ্যাঁ। মানে পাবলিকের অনেকে ভয় পায় গরু শিং দেখে। আচ্ছা আচ্ছা, এই একটা কারণ। তারপরে মুন্ডি গরুটা আসলে এগুলো ইন্ডিয়ান জাত, একটু শান্ত স্বভাবের হয়ে থাকে এই গরুগুলো। তারপরে এগুলার দুধটা একটু বেশি হবে। আচ্ছা, ওই শিংওয়ালা গরুর থেকে এই মুন্ডি গরু একটু দুধ বেশি হয়। আচ্ছা, তো এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, কেমন দাম চাচ্ছেন এটা? এটার দাম হয় 45,000 টাকা। এটাও 45,000 টাকা দাম চাচ্ছেন। এটা একদম 100% মুন্ডি। আচ্ছা, পরবর্তীতে দেখা যাচ্ছে এটা যদি শিং উঠে বা শিং, অনেকে এরকম কিন্তু প্রতারণা হয়ে যায়, যেমন মুন্ডি গরু কিনে নিয়ে যায়, পরে শিং উঠে যায়। জ্বালালে গরুটা যত বড় হবে, হ্যাঁ,
আমি অত বড় গরু তাকে আবার এই দামেই দেব। এখন সে যে দামে কিনবে আমার কাছ থেকে, আচ্ছা আচ্ছা, সেই দামে তাকে আমি এই গরুটা লালন পালন করে যত বড় হবে আমি অত বড় গরু ওই দামেই দেবো আবার তাকে। মুন্ডি গরু একদম 100 জেনুইন মুন্ডি দেবেন, যদি বাই চান্স মিস্টেক হয়ে যায় মুন্ডিতে আর জার্সিতে তাকে আমি দেবো, এটা তাকে আমি একটা হ্যাঁ। মানসম্মত গরু দেবো। আচ্ছা আচ্ছা, তারপরে এই পাশে সিরিয়ালের 7 নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটা একটা জার্সি গরু, এটাও একটা জার্সি। এটা একটা জার্সি গরু, এটা একটু কাবু সাবু দেখা যাচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 8 নম্বর গরু। 8 নম্বর দর্শক দেখতে পাচ্ছেন, এটা সিরিয়ালের 8 নম্বর গরু, একটা জার্সি বকনা। বয়সটা কেমন চলছে এটার? এটার বয়স চলছে 11 মাস বয়স চলছে, সম্পূর্ণ সুস্থ সবল আছে, একবারে সুস্থ সবল। এটা অনেক রাস্তা পাড়ি দিয়ে আসছে। আচ্ছা আচ্ছা, এই গরুগুলো কি বর্ডার ক্রসের গরু? বর্ডার ক্রসের গরু, আমি বলবো না যে আমার এই বাঁকাবাড়ির জার্সি এটা। আচ্ছা, এগুলো সব বর্ডার ক্রসের গরু। আমার কাছে যে গরুগুলো আছে সব ইন্ডিয়ান, সব ইন্ডিয়ান বর্ডার ক্রসের গরু। আচ্ছা, এই গরুটার বয়স কেমন আছে এখন? এটার বয়স আছে আপনার 11 প্লাস, 11 মাস প্লাস বয়স আছে, সম্পূর্ণ সুস্থ সবল একটা বাচ্চা। একটা সম্পূর্ণ সুস্থ সবল। আচ্ছা, এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, কেমন দাম রাখবেন এটার? এটার দাম রাখছি 41,000 টাকা। 41,000 টাকা আপনি দাম রাখছেন, এর মাঝেও দরদাম করে নিতে পারবে সিঙ্গেলে। আচ্ছা, তারপরে সেলের 9 নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটাও একটা জার্সি গরু, এটাও একটা জার্সি বকনা। এই বকনাটার বয়স কেমন চলছে এখন? এটা 10, এটা 10 মাস বয়স চলছে, সম্পূর্ণ সুস্থ সবল একটা বাচ্চা। ইনশাআল্লাহ সম্পূর্ণ সুস্থ সবল। আচ্ছা, খাবার দাবারও মাশাআল্লাহ ভালোই খাচ্ছে গরুগুলো। এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, এটার দাম রাখছি 42,000 টাকা। এটা 42,000 টাকা দাম রাখছেন। এটার ওলান চারটা আমরা দেখাই দিই দর্শকদের, চলেন। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এটার ওলান পালানটা কিন্তু সাদা, এটারও সাদা আছে, খুবই ভালো। কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে 42,500 টাকা না, 42,500 টাকা, এর মাঝেও দরদাম করে নিতে পারবে। তারপরে সিরিয়ালের 10 নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটা একটা জার্সি গরু, দেখেন মাথা, কান, গলার শেপটা ঠিক আছে। আচ্ছা, এটা জার্সি বকনা। এটা জার্সি বকনা। বয়সটা কেমন চলছে এটা? এটার বয়স 9 প্লাস, 9 মাস প্লাস বয়স চলছে, সম্পূর্ণ সুস্থ সবল আছে। সবল আছে। আচ্ছা, এই গরুটা কেমন দাম রাখছেন? এটা 38,500 টাকা। 38,500 টাকা এটার দাম রাখছেন। আমরা এটার ওলান পালানটা একটু দেখাই দিই দর্শকদের। আচ্ছা, এটা সাইড করে দেন, আমরা পরে গরুটা দর্শকদের একটু দেখাই। তারপর সিরিয়ালের 11 নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটা একটা বিস্কিট কালারের জার্সি গরু, এটা বিস্কিট কালারের জার্সি। বয়সটা কেমন চলছে এটার? এটার বয়স 9 মাস, 9 মাস বয়স চলছে, সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চা। একবারে সুস্থ সবল বাচ্চা। আচ্ছা, তো এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, কেমন দাম রাখবেন এটা সিঙ্গেলে? 38,500 টাকা। 38,500 টাকা এটা সিঙ্গেলে দাম চাচ্ছেন। আর লটে আপনি একটা দাম বলে দেবেন, কেউ যদি লটে নেয় সেক্ষেত্রে 1,000 টাকা লাভে আপনার থেকে নিতে পারবে। হ্যাঁ, নিতে পারবে। আর আমি বলছি পয়লা বৈশাখে আমি একটা অফার দিছি, অফার আচ্ছা। রাখবো। এটা সিরিয়ালের 11 নম্বর গরু, এটা সরায় দেন, আমরা 12 নম্বর গরুটা দর্শকদের একটু দেখাই। সিরিয়ালের 12 নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি কাকা, এটা একটা জার্সি গরু, এটাও একটা জার্সি বকনা। জি। আচ্ছা, এই বকনাটার বয়স কেমন চলছে এখন? এটার বয়স 9 প্লাস, 9 মাস প্লাস বয়স চলছে, সম্পূর্ণ সুস্থ সবল আছে। সম্পূর্ণ সুস্থ সবল। আচ্ছা, এই বাচ্চাটা ওলান পালান একটু দেখাই দিই আমরা। হ্যাঁ, উলান পালান দেখান, বাড়িতে একটা সাদা আছে কিনা এটা দেখেন। আচ্ছা, এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, কেমন দাম রাখবেন এটা সিঙ্গেলে? 36,000 টাকা দাম। 36,000 টাকা আপনার সিঙ্গেলে দাম চাচ্ছেন, এর মাঝেও দরদাম করে নিতে পারবে। আচ্ছা, তারপরে সিরিয়ালের একদম লাস্টে চলে আসছি আমরা, 13 নম্বর সিরিয়ালের লটের একদম লাস্ট বাচ্চাটা। এটা রেড জার্সি, এটা রেড জার্সি। আচ্ছা, জার্সি মূলত কয়টা জাত হয় জার্সির? জার্সির কালার হবে 3টা, একটা রেড, হ্যাঁ, একটা বিস্কিট, আচ্ছা, আর একটা ব্ল্যাক। আচ্ছা, এটা হচ্ছে রেড কালারের মধ্যে পড়ে। জি। আচ্ছা, এই গরুটার বয়স কেমন চলছে এখন কাকা? বয়স 10 প্লাস, 10 প্লাস বয়স চলছে, সম্পূর্ণ সুস্থ সবল আছে। সম্পূর্ণ সুস্থ সবল। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এটা রেড জার্সি, 10 মাস প্লাস বয়স। কেমন দাম রাখছেন এটা সিঙ্গেলে? এটা সিঙ্গেলে দাম রাখছি আমি 42,000 টাকা। 42,000 টাকা আপনি সিঙ্গেলে দাম রাখছেন। আচ্ছা, তো আপনার এই লটের এই 13টা বাচ্চাই রেখেছেন আমার দর্শকদের জন্য। এই 13টা বাচ্চা যদি কেউ লটে নিতে চায় একসঙ্গে যদি লটে নিতে চাই, হ্যাঁ, আমি দাম রাখছি 38,500 টাকা। 38,500 টাকা আপনি দাম রাখছেন এই লট আকারে নিলে। 13টা বাচ্চা যদি কেউ লটে নেয়।
সেক্ষেত্রে 38,500 টাকা এর মধ্যে থেকে আমি আবার অনার করব, হ্যাঁ। আমি গাড়ি ভাড়াটা পে করব। বাংলাদেশের যে প্রান্তে যাবে, যে কোনো প্রান্তে গেলে এই গাড়ি ভাড়া টোটালি একটা গাড়ি লাগবে, ওইটার খরচ আপনি বহন আমি বহন করবেন। করব। 38,500 টাকার মধ্যে থেকেও আমি গাড়ি ভাড়া অনার করব। আচ্ছা, তার মানে এখান থেকে যদি আপনার ওই সিলেট কিংবা চট্টগ্রাম, বাংলাদেশের যে কোনো প্রান্তে গেলে, বাংলাদেশের যে কোনো প্রান্তে গেলে 38,500 টাকা দাম। হ্যাঁ। তারপরে হচ্ছে আমি গাড়ি ভাড়াটা আমার নিজের পে করব, আমি গাড়ি ভাড়াটা সম্পূর্ণ বহন আমি করব। আচ্ছা, তা আপনার এই গরুগুলো তো দর্শকদের দেখালাম, আরো অনেক গরু রয়েছে অনেক গরু আসলে। আছে আমার খামারে, যদি গরু দেখাইতে যাই হ্যাঁ। আসলে একদিনও হবে না। আচ্ছা আচ্ছা, এখানে প্রচুর গরু রয়েছে, দর্শকরা চাহিদা অনুসারে আপনারে ফোনে কন্ট্যাক্ট করলেও যে কোনো গরুই আপনি দিতে পারবেন এখান থেকে। ইনশাআল্লাহ কন্টাক্ট করলে আমাকে যে কোনো জিনিস চাহিদা আমার কাছে চাহিদা সে পূরণ করতে পারবে। আচ্ছা, সব ধরনের গরুই এখানে, সব ধরনের গরুই আপনি কালেকশন করেন? কালেকশন করতে পারি। আচ্ছা আচ্ছা, তো ওই পাশে কিছু গরু রয়েছে, চলেন ওইগুলো আমরা একটু দর্শকদের দেখাই। আচ্ছা, আমরা তো ওইদিকে দুইটা লট শেষ করলাম, একটা ফ্রিজিয়ান এবং একটা জার্সি। তারপরে এই পাশে লট দেখাবো, এই পাশেও জার্সিরই একটা লট করেছেন। 6টা বাচ্চা আছে এখানে, তিনটা একটা লট করছি। তিনটা করে লট করেছেন, তার মানে এটা হচ্ছে 3 নম্বর লটের 1 নম্বর গরুটা আমার দর্শকরা দেখছে এখন। আচ্ছা, বয়সটা কেমন চলছে এটার? এই গরুর বয়স 8 মাস। 8 মাস। ওখানে বড় হওয়ার কারণে মানে পেটে কৃমি আছে। আচ্ছা, এটা কিরমি ডোজ করেন নাই, যারা নিবে তারা করে লেবারটনিক্স করে লালন পালন শুরু করে দিবে। আচ্ছা, তো এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, এটার দাম রাখছি আমি 32,500 টাকা। 32,500 টাকা আপনার দাম রাখছেন। এর মাঝেও কথা বলার সুযোগ আছে, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে। আচ্ছা, তারপরে এই পাশে সেলের দ্বিতীয় নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটা একটা রেড জার্সি। এটা একটা রেড জার্সি। জার্সি আসলে 3 ধরনের হয়, একটা বিস্কিট কালার, একটা রেড কালার, একটা ব্ল্যাক কালার। আচ্ছা, এটা হচ্ছে রেড জার্সি, রেড কালারের জার্সি ধরা হয়। 2 নম্বর গরুটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, কেমন দাম রাখবেন এটা? এটাও 32,500 টাকা। এটাও 32,500 টাকা আপনি দাম চাচ্ছেন, এর মাঝেও কথা বলে দরদাম করে নিবে এই গরুটা। আচ্ছা, তারপরে সেলের 3 নম্বরে খুবই সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। এটাও একটা জার্সি। আচ্ছা, চোখগুলো এটার মাশাআল্লাহ খুবই বড় বড়, ঢেলা চোখি জার্সি যেটা বলা হয়। বয়সটা কেমন চলছে এটার? এটার বয়স 8 প্লাস। 8 মাস প্লাস বয়স চলছে, সম্পূর্ণ সুস্থ সবল আছে। আচ্ছা, এই বাচ্চাটাও যদি কোনো দর্শক ভাই নেয়, অবশ্যই কীটনাশক করে লেবারটনিক্স করে লালন পালন শুরু করে দিলে খুব যে বৈশিষ্ট্যটা থাকা উচিত, হ্যাঁ, সেটাই আছে। আর আমি বলছি আমার এই খামারের যতগুলো জার্সি আছে সব ইন্ডিয়ান জার্সি। সব ইন্ডিয়ান জার্সি। জি, আমি বলবো না বাঘাবাড়ি। আচ্ছা আচ্ছা, কেউ কেউ মনে করে যে বাঘাবাড়ির বললে মনে হয় ডিমান্ডটা একটু বেশি হবে। আচ্ছা। বাঘাবাড়ির গরুর যে দুধ দিবে আর ইন্ডিয়ান গরুর জার্সি যে দুধ দিবে, এর সাথে পার্থক্য থাকবে নিম্ন শ্রেণী, দুধের পার্সেন্টেজে 5 কেজি আপ ডাউন হবে। আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ানটাই বেশি দুধ থাকবে সব বেশি সময়। থাকবে দুধ। আচ্ছা, তো এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, কেমন দাম রাখছেন সিঙ্গেল? এটাও 32,500 টাকা। হ্যাঁ, তিনটা প্যাকেজে আমি দাম রাখছি 31,000 টাকা করে। 31,000 টাকা। তিনটা যদি কেউ একসঙ্গে নেয় 31,000 টাকা করে আপনার এখান থেকে নিতে পারবে। জি। আচ্ছা, তারপরে এই পাশে সেলের 4 নম্বর লটের যেই 1 নম্বর বাচ্চাটা রেখেছেন, এটা ব্ল্যাক কালারের জার্সি। এটা ব্ল্যাক জার্সি। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক জার্সি, দর্শক দেখতে পাচ্ছেন। এই বাচ্চাটার বয়স কেমন চলছে এখন? এটার বয়স 7 প্লাস। 7 মাস প্লাস বয়স চলছে, সম্পূর্ণ সুস্থ সবল আছে। জি। আচ্ছা, এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, কেমন দাম রাখছেন এটার? এটার দাম রাখছি 32,500। এটাও 32,500 টাকা দাম রাখছেন, এর মাঝেও কথা বলে দরদাম করে নিতে পারবে আপনার কাছ থেকে। তারপরে 4 নম্বর লটের 2 নম্বরে যে বাচ্চাটা আমরা দেখতে পাচ্ছি, এটা একটা ড্রাগন জার্সি বলা হয়, এটা গত সপ্তাহে আমার কাছে ছিল। আচ্ছা, ড্রাগন জার্সি। জি। আচ্ছা, ড্রাগন জার্সি বলার কারণটা কি? এটার আসলে গলাটা একেবারেই সুরঙ্গ, একেবারেই কোনো কম্বল নাই গলাটাই। ড্রাগনের মতো একটা গেটআপ। ড্রাগনের মতো একবার কপালটার মাঝখান দিয়ে বদ্ধ। আচ্ছা আচ্ছা, চোখগুলো ঢালা ঢালা কাজল চোখে। আচ্ছা, এই জন্য আমি বলছি ড্রাগন জার্সি। আচ্ছা। বাচ্চাটাও সাদা আছে দেখেন। আচ্ছা, বয়সটা কেমন আছে এটার? এটার বয়স 9 মাস। 9 মাস বয়স আছে, সম্পূর্ণ সুস্থ সবল একটা বাচ্চা। সিঙ্গেলে যদি কেউ নিতে চায়, কেমন দাম রাখবেন এটার? 33,500 টাকা। 33,500 টাকা হলে এই ড্রাগন জার্সিটা আপনার কাছ থেকে নিতে পারবে। জি। আচ্ছা, তারপরে একদম লাস্টে সিরিয়ালের 3 নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটা খুব একটা ভালো মানের জার্সি গরু। খুব একটা ভালো মানের একটা জার্সি গরু। জি। আচ্ছা, খুব দর্শক ভালো যারা এই গরুগুলো দেখতে চাবেন ভিডিও কনফারেন্সে বা কাকার সাথে যারা কথা বলতে চাবেন, এটা হচ্ছে 4 নম্বর লটের
3 নম্বর গরু, এই হিসাবে আপনারা কথা বললে সে খুব সহজে বের করতে পারবে এই গরুগুলো। তো এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, কেমন দাম রাখছেন এটার? এটাও 33,500 টাকা। এটাও 33,500 টাকা দাম রাখছেন। 4 নম্বর লটের 3 নম্বর গরু। কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আপনার সাথে কথা বলে বুকিং দিতে পারবে এই গরুগুলো। আর কেউ যদি এই 3টা বাচ্চা একসঙ্গে নিতে চায় লটে, সেই ক্ষেত্রে কেমন দাম রাখবেন? 31,500 টাকা। 31,500 টাকা। এই 3টা বাচ্চা একসঙ্গে নিলে আপনি দাম রাখবেন। কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আপনার সাথে কথা বলে এই গরুগুলো এখান থেকে নিতে পারবে। আচ্ছা, তো আপনার এই অনেক গরুই তো আজকে দেখালাম প্রোগ্রামে। আসলে আমার অনেক দর্শক ভাই কিন্তু এই ধরনের গরু আপনার কাছ থেকে নিতে চাইবে। তো যারা নিতে চাইবে, নিতে আগ্রহী হবে, কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে? যোগাযোগ ফোনের মাধ্যমে যোগাযোগ করবে। তারপরে কেউ যদি কোনো দর্শক আসলে আমাদের জন্য ভালো হয়। আচ্ছা, সরজমিনে এসে দেখে শুনে নিয়ে এলে ওটাই সর্বোচ্চ ভালো হয়। আপনার জন্য ভালো, তাদের জন্য ভালো। আচ্ছা, তো এই ফোনের মাধ্যমে আমি আর একটা কথা বলি, আসলে ছবি ক্যামেরায় সবটাই সুন্দর দেখা যায়। আপনার ছবি যদি আমি ক্যামেরায় ধরি, আপনাকে কিন্তু খুবই সুন্দর দেখা যাবে অবশ্যই। কিন্তু একটা দর্শক ভাইদের আমি বলতে চাই যে আসলে কেউ ক্যামেরার ছবি দেখে মন্তব্য করবেন না। আপনার বাড়িতে একটা গরু থাকলে বাস্তবে যে কালারটা দেখবেন, মনে করবেন যে আমার এই গরুটা ওই কালারেরই হবে। আচ্ছা, কিন্তু ক্যামেরায় ধরলে তার গরুটাও কিন্তু খুবই সুন্দর দেখা যাবে। অবশ্যই, তার মানে ক্যামেরায় আর বাস্তবে কিছুটা ডিফারেন্স রয়েছে। এটা আমি বলে দিচ্ছি, এই কথাটা কেউ বলে না, আমি বলবো। আচ্ছা আচ্ছা, তো এই গরুগুলো যারা নিবে আপনার সাথে যোগাযোগের মাধ্যমটা কি? আপনার ফোন নাম্বারটা একটু দর্শকদের উদ্দেশ্যে বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেব। 0177445189। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে? জি, ইনশাআল্লাহ পাবে। আচ্ছা, ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।